এক্ষেত্রে মনে রাখবেন ছাগল হিটে আসার ১৮ থেকে ২০ ঘন্টার মধ্যে ব্রিড করাতে হয়। নরমালি দেখা যায় যদি আপনার সকালে ছাগল হিটে আসে সেক্ষেত্রে আপনি বিকেলে পাঠা দেখালে সবচাইতে ভালো হয়। আর যদি সেটা মনে করেন যে রাতে আসছে হিটে ডাকাডাকি করছে সেক্ষেত্রে আপনার সকালেও ছাগল আপনি পাঠা দেখাতে পারেন। এরপরে যেটি করতে হবে সেটি হলো ছাগল হিটে আসলে ৩৬ ঘন্টা পর্যন্ত সময় থাকে ছাগল ব্রিড করার জন্য। ৩৬ ঘন্টা যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে আবার যে কখন ছাগল হিটে আসবে। এগুলো বিষয় খুব ইম্পর্ট্যান্ট। এরপরে যেটি ধাপ আমাদের থাকবে সেটি হচ্ছে এবার আমরা ২টি জাতের পাঠা দিয়ে ছাগিকে ব্রিড করানোর চেষ্টা করব। ছাগিকে ২টি পাঠা দ্বারা ব্রিড করালে যেটা হয় আপনার নিশ্চিন্তে আপনি থাকতে পারবেন এবং আপনার কনসেপ্ট করবে।